এস মজুমদার চিরপ্রাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? পেয়ারা বেগম। বাড়ি কোথায়? হামজোরা হইল ত্রিপুলিয়া। উনি এখানে যান। উনি এখানে দেখান প্রায় বছর 2 বা বেশি, 2 বছরেরও বেশি। শুধু ওনাকে এ পর্যন্ত নিয়ে ওষুধ খাওয়ান। এই একটা কাজ উনি ভালো করছেন যে ওনার হিপ জয়েন্টটা এই ছবিটা দিয়েছেন। এই ছবিটার জন্য আমরা আপনাকে ধন্যবাদ দিই যে কোনোভাবে আপনি এই ছবিটা দিয়েছেন। আসলে রুগীরা যখন কোমর ব্যথা নিয়ে যায়, পা ব্যথা নিয়ে যায়, সবাই খালি এমআরআই করে বেরোনোর ডিস্ক প্রবলেম হয়েছে এটা বলে, কিন্তু এই ছবিটা এখানে কেউ দেয় না। ওই অপর দিকে ওনার এমআরআই। এইটা পুরো খারাপ। এখানে 3টাই খারাপ। আমরা রিপোর্ট মোতাবেক ওনার C2 থেকে শুরু করে L5 S1 পর্যন্ত অপারেশন করতে বলা হয়েছে। তো উনি এখন থেকে 6 মাস বা 8 মাস আগে আমার এখানে আসা হয়তো টাকা পয়সা বেশি, অথবা বিশ্বাস করতে পারেন নাই, অথবা নিজের যে ইয়েতে সিদ্ধান্ত নিতে পারেন নাই চিকিৎসা নেওয়ার, না নিয়ে উনি 6 মাস পর্যন্ত অন্য জায়গায় নিউরো সায়েন্স পর্যন্ত ঘুরে আসছেন ঢাকার। কিন্তু ঘুরে পুনরায় আবার এখানে আসছে। আমরা তখন বলছিলাম যে আপনি চিকিৎসা নেন বা না নেন, আমাদের চেম্বারটা চিনে গেছেন, এই যথেষ্ট। আমরা ওনার ফিজিক্যাল টেস্ট করব। এদিকে আস্তে আস্তে করে হ্যাঁ, এদিকে শোন না, এদিকে শোন, বইসা শোন না রে ভাই। হ্যাঁ, হয়েছে, শোন না। আমার মাঝে মাঝে কাপ আইয়ে ওনার আল্লাহ, এটা ধরে টান দিলে পুরো বড়ি আসে, পা আসে না। দীর্ঘদিন ফিয়ের হাড়িতে ভুগলে, 5-7 বছর 10 বছর ফিয়ের হাড়িতে ভুগলে এই সমস্যাটা হয়ে থাকে, এবং ওষুধ স্টেরয়েড ওষুধ খাইলে এই সমস্যাটা হয়ে থাকে। রুচির ওষুধ, মোড়বার ওষুধ খেলে এই রোগটা হয়। আমার না মনে হয় ওষুধ খাই না, ব্যথার ওষুধ খেয়েছেন তো, সমস্যা কোথায়? অনেক বন্ধু সরকার থেকে ওষুধ খেয়ে মোটা না না বিয়ের আগে খাই না, মোটা না ওষুধ। এটা কেন ভালো লাগে, মাঝে মাঝে ব্যথা লাগে। এটা এই রাস্তা আরো ব্যথা করুক না, এটা যে আটকে দিচ্ছে, এটা কিনবেন। আমরা চিকিৎসা শুরু করবো একটু পরে। বের পেতেন নি? হ্যাঁ, আরে পুরা এর বসো, না ধরে ওঠেন, কোনো কিছু না ধরে ওঠেন, সরাসরি ওঠেন। হ্যাঁ, বই দরজা লাগে বই। আমার এখানে আসার আগে আপনার এইভাবে উঠতে কিরকম কষ্ট হইত? অনেক ব্যথা হইত। ব্যথা এদিকে যে আইতো, এই যে পিঠের দিকে উপর দিকে আইতো, এটা আমার আসেনি।
না খুব কম আছে এখন ফিরে থেকে ওনার লাম্বার স্পাইন খারাপ হওয়ার ফলে ওনার ব্যথা পায়ের থেকে বেশি যেত বেরোনো নেই ফিরে, এবং ওনার পিঠটা বন্ধ হয়ে যেত এবং চাকা হয়ে যেত, তাই না? মানে কত হাঁটার পরে মনে হচ্ছে কি বেশি দিতে একদম রেস্টে চলে যেতে হতো। তা আজকে সব আমরা মোট 4টা চিকিৎসা দিয়েছি, 4 দিন না আমাদের কাছে 4 দিন চিকিৎসার ফলে এখন আপনার কি ওই ওষুধগুলো খাইতে হয়? না আর ওই ওষুধগুলো আর খাইতে হয় না। তো আমরা বলবো যে এই রোগটা ফিএলআইডি নিয়ে যারা কাজ করেন, ওষুধ এবং ইঞ্জেকশন দিয়ে এই রোগ ভালো হয় না। উনি যে সমস্ত যত জায়গা দেখাইছেন, বাংলাদেশের যত জায়গায় দেখাইছেন সমস্ত কাগজপত্রগুলো আমরা দেখাইছি, অর্ধেক কাগজপত্র আর অর্ধেক কাগজপত্র রয়ে গেছে ওনার বাসায়। তো এখন যেটুকু আরাম লাগে, খুশি নেই? খুশি শুক্র শুকর আলহামদুলিল্লাহ।